বৌমর জন্য সকলের বাবা মা সুস্থ থাকুক, সকলের পরিবার ভালো থাকুক, সৃষ্টিকর্তা যা কিছু কেড়ে নিল তার চেয়ে দ্বিগুণ সত্যি ফিরিয়ে দেয়, এবং আমরা যেন কৃতজ্ঞ থাকি সৃষ্টিকর্তা আমাদেরকে যাই দিয়েছে। And এই সম্মান, এই অর্জন, আপনারা যারা আমাকে ভালোবেসেছেন, যারা সম্মানিত করছেন, এই প্রাপ্তি আপনাদের সকলের। আমি আসলে বারবার আমার মাথায় মিসের কাছ থেকে আমি গ্রহণ করেছি, আবার আমার ওই মোমেন্টের কথা এত ভাবেই মাথায় নক করছে, আমি খুব নার্ভাস এবং আমি খুব সেন্সিটিভ মানুষ। আমি খুব খুশি হয়ে ভিডিওটা করেছি। হ্যাঁ, থ্যাংক ইউ অল। সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।